আসসালামু আলাইকুম। আইটি টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ নিয়ে আসলাম আইফোন 6। অন করলে এফ এর লোগো এসে ইউএসবি লোগো হ্যাং হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার হাতে আইফোন 6 এফ এর লোগো, দেন ইউএসবি লোগো এসে হ্যাং হয়ে আছে। ফোনটি প্রবলেম হচ্ছে, যখন ফ্ল্যাশ করি আমরা তখন এটা এরর 4013 শো করে। আজকে আমি দেখাবো কিভাবে এই এরর 4013 রিপেয়ার করতে হয়। আপনারা আমার সঙ্গে থাকুন, ফুল ভিডিওটি দেখুন, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন। প্রথমে আমরা ফ্ল্যাশ করে দেখব প্রবলেমটা কি। আমরা ইউএসবি কেবলটি কানেক্ট করলাম। ইউএসবি কেবলটি কানেক্ট করার পরে আমরা ফ্ল্যাশ করব। প্রথমে আইটিউনস দিয়ে। দেখতে পাচ্ছেন ফোনটি কানেক্ট হয়েছে। এখন আমরা ফোনটি ফ্ল্যাশ করব। ফ্ল্যাশ বলতে আমরা রিস্টোর করব। রিস্টোর আইফোনে ক্লিক করে আমরা 40 আইফোন 6 এর ফার্মওয়্যারটা দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আপনার ফোনটি সফটওয়্যার এক্সটেক হচ্ছে এবং ফ্ল্যাশ মোডে আসতেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফোনটি অফ হয়ে গেছে। এখন রিস্টার্ট নিয়ে ফোনটি ফ্ল্যাশ মোডে আসবে, রিস্টোর মোডে আসবে। এখন ওয়েটিং ফর আইফোন আসার পরে ফোনটি অফ হয়ে গেল এবং অফ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার ইউএসবি লোগো চলে আসছে। এখানে ওয়েটিং ফর আইফোন দিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এরর 4013। জুম করে দেখাও, এরর 4013 দেখতে পাচ্ছেন, এরর 4013। এখন আমরা এরর 4013 কিভাবে রিপেয়ার করতে হয় সরাসরি চলে যাচ্ছি সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফোনটি এখন খুলে ফেলবো। ভিডিওটি শর্টকাট করার সুবিধার্থে আমরা ফোনটি অলরেডি খুলে রাখছি এবং এই ফোনটি অলরেডি আরও কয়েক জায়গাতে ট্রাই করা হয়েছে, যার দরুন ফোনটির সবকিছু খোলা আছে। সম্পূর্ণ হ্যান্ড প্রসেসে আমরা ভিডিওটি তৈরি করব, সম্পূর্ণ সরাসরি ভিডিও তৈরি করবো। আমরা কোনো প্রকার কাট করব না ভিডিওটিতে। আপনারা চাইলে অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে, কিভাবে আইফোনের এরর 4013 রিপেয়ার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ফোনটি আমরা একটি মাদারবোর্ড হোল্ডারের মধ্যে অ্যাডজাস্ট করলাম। অ্যাডজাস্ট করার পরে আমরা এখন এটি হচ্ছে আইফোন 6 এর নাড আইসি। এরর 4013, এরর 4014, এরর 9 এই প্রবলেমগুলো হয় নাড আইসি থেকে। আমরা এখন এই নাড আইসিটি রিমুভ করব। রান আইসিটি রিমুভ করে উঠে আমরা রান আইসিটি পরিবর্তন করব। প্রথমে আইসিটির চারো পাশে অনেকগুলো গ্লু দিয়ে, গ্লু দিয়ে আটকানো আছে। আমাদেরকে অবশ্যই গ্লু ক্লিন করতে হবে, চারপাশে গ্লু দিয়ে ক্লিন করতে হবে। আমরা প্রথমে এই গ্লু কাটারের সাহায্যে আমরা চারদিকে গ্লুগুলো কেটে নেব। আমরা একটা হট গানের সাহায্যে আমরা হিট দিয়ে গ্লুগুলো কাটবো, চারদিক থেকে গ্লুগুলো কাটবো। একটু জুম করে দেখাও।
এই কাজ করতে অবশ্যই মাইক্রোস্কোপ প্রয়োজন আছে। মাইক্রোস্কোপ হলে আপনারা কাজটি করতে অনেক সুবিধা হবে, কারণ গ্লু ক্লিন করার সময় চারদিকে আইসির পাশে অনেকগুলো ক্যাপাসিটর রেজিস্ট্যান্স থাকে। এগুলো যদি লুজ হয়ে যায় বা উঠে যায় তাহলে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে, কারণ এগুলো যদি উঠে যায় তাহলে আরও অন্যান্য প্রবলেম দেখা দেবে। আমরা এই হিটের সাহায্যে আমরা চারদিকে গ্লুগুলো ক্লিন করে নিচ্ছি। খুব লক্ষ্য রাখতে হবে যেন ব্লেডের খোঁচায় যেন আবার মাদারবোর্ডের মধ্যে কোনো আঁচ না পড়ে, মাদারবোর্ডে যেন আঁচড় না পড়ে। মাদারবোর্ডে আঁচড় পড়লে আবার প্রিন্ট লাইন কেটে যেতে পারে। আমাদের হার্ড ডিস্কের চারো পাশ আমরা ক্লিন করে ফেললাম। এখন আমরা একটি ওপেনার, যে কাটার ওপেনারের সাহায্যে আইসিটি রিমুভ করব। আইসিটি রিমুভ করার জন্য আমি আইসিটির চারপাশে পেস্ট দিয়ে দেবো, বিজিএ পেস্ট অথবা ফ্লাক্স পেস্টও বলে অনেকে। একটু উন্নত মানের ফ্লাক্স পেস্ট। মনে রাখবেন আইফোনে কাজ করার সময় অবশ্যই সবকিছু উন্নত মানের ফ্লাক্স পেস্ট ইউজ করতে হবে। কি কইছে দেখ নাই দিয়ে যাও না। আমরা এই পাশে একটু প্রোটেকশন দিয়ে নেবো যাতে ওই পাশে হিটটা যেন না যায়। আবদিন কথা কর, কাম করতেছে, ভিডিও করতেছে, কথা কর। দেখতে পাচ্ছেন আমরা আইসিটি একটু ওপেনারের সাহায্যে উঠিয়ে ফেললাম। আইসিটি উঠানোর পরে নিচে অনেকগুলো গ্লু থাকবে, আমাদের গ্লুগুলো ক্লিন করে নিতে হবে। সার্জিক্যাল ব্লেডটা দিয়ে দেবে, সার্জিক্যাল ব্লেডটা। আমরা অ্যাসিড উঠিয়ে ফেললাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা আইসিটি উঠানোর পরে আমরা এখন
নিচের যে গ্লুটি আছে গ্লুগুলো আমরা ক্লিন করব। ডিসপ্লে ক্লিন করে দাও। তারপরে তোমার সামনে রাখছি কি দেখো না স্যার না এখানে স্যার কাকা সেটা দে। কত এখন আমরা হার্ড ডিস্কটি ক্লিন করব। হার্ড ডিস্কটি ক্লিন করার পরে আমরা হার্ড ডিস্কটি প্রোগ্রাম করব। গ্যাপ লাগে বাঁকা তো একটু গ্যাপ লেগে গেল, কত ফোন চলে গেল। তাহলে 1500 টাকা রাখো। 1500 হুম তাই কাকা টাকা লাভ আছে।
এ ফয়সাল ওই যে এক্সট্রা গ্লুগুলোর উপর করে দে তারপরটা খুলে গ্লুগুলোর উপর করে দে হালকা একটু চিনা তো বলতো না এগুলো তিনের ভিতরে গেলে এই আবার ডিসপ্লে সাইড দিব গ্লুর ওই যে ইয়ে দিয়ে উঠে দে মোটর দিয়া আমরা এখন নান আইসিটি রিবল করব নান আইসিটি রিবল করে ইয়ে দেবে খেতে ইয়ে দিয়ে মোটর দিয়া 150 কি সারটা ফয়সাল কি 150 না 150 কি উঠেছ কই 150 টাকা একটা যে ব্যাটারি দিয়েছিলাম তো আচ্ছা 100 টাকা লাভ হয়েছিল ওখানে সার্ভিস আচ্ছা আল্লাহ হাফেজ মুসলিম হাতুড়ি কালে 200 লেছিলাম হ্যাঁ 200 দিয়েছিলাম তো হাতুড়ি লেগে স্ক্রুড্রাইভার আনতে হবে ইয়ার স্টার ছোড়ো हाँ इसमें चालू ঘুরে এলাম
দেখতে পাচ্ছেন নান্ড আইসিটি রিভলভ করার পরে আমরা এখন নান্ড আইসিটি রিপ্রোগ্রাম করব। দেখতে পাচ্ছেন আমাদের 16 জিবি নান্ড আইসিটি, আমরা এখন এটিকে রিপ্রোগ্রাম করব। এটা না ম্যানেজারে ছিল এটা দেয়নি আরো অন্য ছিল ওইগুলো দিয়ে সাথে মেটাল গুলো হয়ে গেছে ঠিক আছে না সব কাজ করে দেবো এগুলো উঠতে দেখাই দাও আমরা নান্ড আইসিটি জেসি প্রো দিয়ে রিপ্রোগ্রাম করলাম। আমরা নাভি প্লাস প্রো 3000 দিয়ে এখন 4013 এরর একটা রিফেয়ার অপশন আছে, সেটিকে একবার করব কনফার্ম হওয়ার জন্য। মেইনলি ফরম্যাট করে রাইট করলে হয়ে যায়, তারপর আমরা কনফার্ম হওয়ার জন্য আরেকবার এখানে করব। হার্ডডিস্কটি পাইছে, আমরা এসডিডি ফিক্স অপশন আসবো, ফিক্স অপশনে এসে আমরা এখানে স্টার্ট ফিক্স দেব। আচ্ছা দেখি মামা জায়গা এটা দেবেন জায়গা নাকি মামা জায়গা হয় জানগা আচ্ছা মামা
আইসিটি প্রোগ্রাম কমপ্লিট। এখন আমরা আইসিটি বসাবো, ইনস্টল করব। এখন আমরা আইসিটি লাগাবো। আমরা আইসিটি হিট দিয়ে বসিয়ে দেব মাদারবোর্ডের সাথে।
বুঝতে পারছেন, আমরা আইসিটি হিট দিচ্ছি মাদারবোর্ডের সাথে বসানোর জন্য। প্রিয় দর্শক, আমরা আইসিটি বসিয়ে ফেললাম। আমরা এখন চেক করব ফোনটি ঠান্ডা হওয়ার পরে, মাদারবোর্ড ঠান্ডা হওয়ার পরে আমরা মাদারবোর্ডটি ফ্ল্যাশ করব। একটু ওয়েট করব, মাদারবোর্ডটি একটু ঠান্ডা হলে আমরা রিস্টোর করব। আমরা একটু দেখে নেব মাদারবোর্ডটি কোনো শর্ট হয়েছে কিনা, কারণ আইসি লাগানোর কারণে গ্লু কাটিং করার কারণে হয়তো শর্ট হতে পারে। না, আমরা দেখতে পাচ্ছি কোনো শর্ট হয়নি। আমরা চেক করলাম মাদারবোর্ডে কোনো শর্ট হয়নি। আমরা এখন মাদারবোর্ডটি ফ্ল্যাশ করব। ফোনটি এখন ডিএফইউ মোডে আছে। আমাদের ডিএফইউ মোড ঠিক আছে, তার মানে আমাদের এখন ফোনটি ফ্ল্যাশের জন্য ইউএসবি ড্রাইভার ইনস্টল হচ্ছে। ইউএসবি ড্রাইভার ইনস্টল হওয়ার পরে আমরা ফোনটি ফ্ল্যাশ করব। ড্রাইভার ইনস্টল হয়ে গেছে, আমরা ফ্ল্যাশ করব। দেখতে পাচ্ছেন আইফোন 6 এরর 4013 প্রবলেম কিভাবে রিপেয়ার করতে হয়। আমরা প্রথমে নান আইসিটি ওপেন করছি, নান আইসিটি ওপেন করার পরে নান আইসিটি রিপ্রোগ্রামিং করছি এবং রিপ্রোগ্রামিং করার পরে আবার নিজে ইনস্টল করে এখন আমরা ফ্ল্যাশ করতেছি। এখন যদি নান আইসিটি যদি ভালো থাকে অবশ্যই ফ্ল্যাশ নেবে, আর যদি খারাপ থাকে তাহলে ফ্ল্যাশ নেবে না। তাহলে এক্ষেত্রে আমরা আবার একটি নতুন নান আইসি ইনস্টল করব।
সফটওয়্যারটি এক্সট্রা হইতেছে। হ্যালো, আর সে তো ডেলিভারি দেয়নি, টাকা তো দেবো কোথা থেকে? টাকা দিয়া দে, টাকা দিয়া দে। আর ওয়াইফাইটা এখন অফ করিস না, এটা কারেন্ট অফ করিস না, আমি কাজ করতেছি। কারেন্ট অফ করিস না, হ্যাঁ। আর যেটা যে 7 Pro ওটা পাইমটা মানে, কারণ আরেকটা পড়াইছে, ভালো একটা পড়াইছিল আগে। দেখ পাশের ক্যাপাসিটি কোনটা শর্ট আছে কিনা দেখ। দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত ওয়েটিং ফর আইফোনে চলে আসছে। এখন ফোনটি অন হবে, অন হওয়ার পরে ফোনটি অন হওয়ার পরে ফ্লাশ নেবে। যদি ফ্লাশ নেয় তাহলে ফোন ওকে হবে, আর যদি ফ্লাশ না নেয় তাহলে আবার আমাদেরকে নতুন একটি নাড়াইছি লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়েছে। অন হওয়ার পরে ওয়েটিং ফর আইফোন আসছে, এবং ওয়েটিং ফর আইফোন আসার পরে আবার একটি আবার ড্রাইভার ইনস্টল হচ্ছে। এই ড্রাইভার যদি ওকে হয় তাহলে আমাদের ফ্লাশ নেবে। আশা করছি ফোনটি এখন ফ্লাশ নেবে, এখন দেখা যাক কি হয়। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের সেই কাঙ্ক্ষিত যেই প্রবলেমের কাজ করছি আমরা, সেই প্রবলেমটি এখন সমাধান হয়েছে। আশা করি এখন ফ্লাশ নিচ্ছে। আমাদের একটু টাইম ওয়েট করতে হবে, ফুল ফ্লাশ পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা ধৈর্য সহকারে ফুল ফ্লাশ হওয়া পর্যন্ত ওয়েট করুন। কিছু গুরুত্বপূর্ণ কথা, যারা মোবাইল ফিল্ডে কাজ করেন তারা অবশ্যই আইফোন সম্বন্ধে তেমন ধারণা নাই। আইফোনের মাদারবোর্ড খুললে তারা বিভিন্ন প্রবলেম ফেস করে, এবং তারা আইফোনের কাজ করতে খুবই আনইজি ফিল করে, এবং দেখা যায় একটা করতে গেলে আরও কয়েকটা প্রবলেম তৈরি হয়। তো যারা আইফোনের কাজ শিখতে আগ্রহী হন, যারা এই ধরনের আইফোনের কাজ করতে চান, তারা আমাদের আমাদের কিছু শর্ট কোর্স আছে, যেমন 7 থেকে 15 দিনের মধ্যে আমরা আইফোনের ফুল কোর্স কমপ্লিট করে দিয়ে থাকি। যে কোনো প্রবলেম আইফোনের সমাধান দিয়ে দেব। আপনারা 7 থেকে 15 দিনে যদি কেউ ট্রেনিং করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পরে যদি মনে হয় যে আমার থেকে আপনারা কাজ শিখতে পারবেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। আমি সরাসরি প্র্যাকটিক্যালি কাজ শিখিয়ে দেবো। 7 থেকে 15 দিন টাইম, 7 দিন 15 দিন, 2টা বেজে আমি আইফোনের ট্রেনিং শুরু করতেছি। যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন, এবং আমি আশা করি যারা মোবাইল সার্ভিস ফিল্ডে কাজ করতেছেন এবং অনেক আইফোনের কাজ আসে কিন্তু করতে পারেন না, অন্য খান থেকে যা করে আনতে হয়, আমি আশা করি আমাদের এখানে 7 থেকে 15 দিনের একটি কোর্স আপনারা যদি কমপ্লিট করেন তাহলে আপনারা যেই কোনো আইফোন রিপেয়ার করতে পারবেন, আমি আশাবাদী। এবং কোর্স করার পরে যে কোনো প্রবলেমের জন্য আমার থেকে আপনার সলিউশন নিতে পারবেন, এবং ট্রাবল শুটিংগুলো এবং সলিউশনগুলো, এবং কোথায় কি প্রবলেম, কীভাবে আইসি ওপেন করতে হয়, কিভাবে আইসি কাটিং করতে হয়, কিভাবে গ্লু কাটিং করতে হয়, কিভাবে গ্লু রিমুভ করতে হয়, আমি অলরেডি বিস্তারিত আমার ভিডিওতে দেখাইছি। তারপরেও আপনারা যারা শিখতে আগ্রহী হন তারা সরাসরি আমার অফিসে চলে আসতে পারেন। আমার অফিসে এসে আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন।
আমি অলরেডি আমার এখান থেকে প্রায় 15 থেকে 20 জন আইফোনের কাজ করে বাংলাদেশের বাইরে বিদেশে মাটিতে কাজ করতেছেন এবং তারা সফলতার সহিত আইফোন কাজ করতেছেন। দেখতে পাচ্ছেন আইফোন 6 এরর 4013 নান্ড আইসি রিপ্রোগ্রামিং করে আমরা এখন রিইনস্টল করে এখন ফ্ল্যাশ করতেছি। এখন আইফোনটি ফ্ল্যাশ নিচ্ছে। আশা করি আমাদের আইফোনটি ফুল ফ্ল্যাশ নেবে এবং আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আইফোনটি সফটওয়্যার ফার্মওয়্যার রেস্টোর হচ্ছে, একটু সময় লাগবে, তখনই আমাদের সাকসেসফুলি রিপোর্টটি চলে আসবে। আর একটু ধৈর্য সহকারে ওয়েট করতে হবে।
আইটিউনস দিয়ে ফ্লাশ করলে একটু সময় লাগে। আমরা যদি আইটিউনস না ইউজ করে আমরা যদি 3U টুলস ইউজ করি সেক্ষেত্রে সময়টা একটু কম লাগতো, বাট আমরা আপনাদেরকে বোঝানোর জন্য আইটিউনস ইউজ করছি। বিকজ যখন অন্য কোনো এরর দিলে আইটিউনসে এররটি ক্লিয়ার বোঝা যায়, ক্লিয়ার এরর দেয়, এবং 3U টুলসে কিন্তু কোনো এরর শো করে না। আর একটু সময় ওয়েট করতে হবে, এখনই আমাদের সাকসেসফুলি রিপোর্ট চলে আসবে। দুশো তুলেন ইয়া হাত কাটা গেল। গ্লাস 200 100 গ্লাস 100। দেখতে পাচ্ছেন আমাদের আইফোনটি সাকসেসফুলি ফার্মওয়্যার রিস্টোর কমপ্লিট হয়ে গেছে। ইউর আইফোন রিস্টোর ইজ কমপ্লিটেড। এখন একটু ওয়েট করতে হবে, ফোনটি লোডিং হবে, লোডিং হয়ে অন হবে। অন হওয়ার পর আমরা দেখবো অন্য কোনো প্রবলেম ফেস করে কিনা। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আইফোন 4013 এরর কিভাবে রিপেয়ার করতে হয়, নান আইসি রিমুভ করে নান আইসি কিভাবে গ্লু ক্লিন করতে হয়, গ্লু ক্লিন করে কিভাবে নান আইসি ওপেন করতে হয়, এবং ওপেন করে আবার গ্লু কিভাবে ক্লিন করতে হয়, সম্পূর্ণ প্রসেসটি আমি সরাসরি ভিডিওর মধ্যে দেখাইছি। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, ভিডিওটি দেখলে অবশ্যই কিছুর অভিজ্ঞতা হবে। আর আপনারা যদি আইফোন সম্বন্ধে ভালো ধারণা নিতে চান, ভালো কাজ করতে চান, চিপ লেভেল আইফোনের কাজ শিখতে আগ্রহী হন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা শর্ট কোর্স 7 থেকে 15 দিনের মধ্যে আইফোন চিপ লেভেল রিপেয়ারিং ট্রেনিং কোর্স করা থাকি, এবং সব ধরনের আইফোনের যে ডিভাইস আছে, নান রিরাইটার ডিভাইস, সব ধরনের ডিভাইস দিয়ে আমরা রিপ্রোগ্রামিং শিখিয়ে দেব, এবং গ্লু আইসি কীভাবে খুলতে হয়, প্রিন্ট ড্যামেজ হয়ে গেলে কীভাবে রিপেয়ার করতে হয়, বাইপাস কীভাবে করতে হয়, এভরিথিং সহ আমরা আইসি কীভাবে রিবলিং করতে হয়, সিপিইউ কীভাবে রিবলিং করতে হয়, এভরিথিং সহ আমরা শিখিয়ে দেব।
তো আমাদের যে 4013 এর প্রবলেম, এটি একটি আইফোনে খুবই কমন প্রবলেম। এই প্রবলেমটি আইফোনে খুব কমন, কারণ আইফোন যখন ইউজ হয়, লং টাইম ইউজ হওয়ার পরে নার্ড মধ্যে, মেমোরির মধ্যে অনেকটা প্রেশার পড়ে। প্রেশারের কারণে যে কোনো সময় এই প্রবলেমটি ফেস করতে হয়। তো আমরা সরাসরি দেখিয়ে দিলাম কীভাবে আইফোন 4013 রিপেয়ার করতে হয়। আমরা একটু ওয়েট করব, একটু ওয়েট করার পরে আমাদের ফোনটি এখন অন হয়ে যাবে। আমাদের ফোনটি অন হওয়ার পরে এখন অ্যাক্টিভেশন লক আসছে, তার মানে হচ্ছে আমাদের ফোনটি ফুল ওকে হয়ে গেছে, অন্য কোনো এরর নাই। যদি ওয়াইফাই ম্যাক ডাটাতে কোনো প্রবলেম থাকতো তাহলে এই অ্যাক্টিভেশন লক ডায়ালগ বক্সটি শো করতো না। একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। হ্যালো, ফোন কমপ্লিট হয় না, করে লাভ কি? কমপ্লিট হচ্ছে না, কোনোভাবে হচ্ছে না, অনেক ট্রাই করছি, কোনোভাবে হচ্ছে না, আবার আশা কম। শেষটা সারাদিন করছে, কত করবো বলো? পড়ছে নি, পড়িনি, তাকে তো বন্ধ পড়ছে। দেখি আর কিছু করা যায় কিনা তোর লেগে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আইফোন 6 এরর 4013 প্রবলেম আমরা সলভ করে ফেলছি। এই দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত হ্যালো মুড চলে আসছে। হ্যালো মুডে আসার পরে আমরা এখন ইংলিশ এবং এতে আইক্লাউড দেওয়া আছে, আইক্লাউড দিয়ে ওপেন করতে হবে। তো আইফোনের যে কোনো প্রবলেম, আইফোনে